বাড়িতে ঘুঘু পাখি এলেই তাড়িয়ে দিচ্ছেন, নিজের অজান্তেই বড় কোনো ভুল করছেন না তো? বাস্তুশাস্ত্রে বাড়িতে গড়ে ওঠা ঘুঘু পাখির বাসা কিসের ইঙ্গিত দেয় জানেন? দেখুন কি বলছেন বাস্তুশাস্ত্রবিদ এবং জ্যোতিষীরা। বেশিরভাগ বাড়িতেই দেখা যায় ঘুঘু পাখির বাসা তৈরি হলে তা ভেঙে দেওয়া হচ্ছে। তবে এমনটা ভুলেও করা উচিত নয়। হিন্দু ধর্ম এবং শাস্ত্রে ঘুঘু পাখিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষজ্ঞরা বলছেন বাড়িতে ঘুঘু পাখির বাসা গড়ে ওঠা বেশ কয়েকটি ইঙ্গিত দিয়ে থাকে। যেমন ঘুঘু পাখির বাড়িতে আগমন হলে খারাপ সম্পর্কের উন্নতি ঘটে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। বাড়ির ভেন্টিলেটরে অথবা ছাদের কার্নিশে যদি ঘুঘু পাখি বাসা করে তাহলে এটা অত্যন্ত শুভ। এর অর্থ পরিবারে আর্থিক সচ্ছলতা আসতে চলেছে। ঘুঘু পাখিকে মা লক্ষ্মীর বাহক মনে করা হয়, তাই বাড়িতে তার আগমন হলে মা লক্ষ্মীরও আগমন হবে। বাড়িতে যে কোনো পাখি বাসা বাঁধলেই বাস্তুদোষ কেটে যায়। ঘুঘু পাখির বাসার ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য।